রান্নাটি আমার সম্পূর্ণ হলো। আর এটা একটা ইউনিক রেসিপি, মানে আমি নতুনভাবে বানাচ্ছি এবং সবাই আশা করি ভালো লাগবে। তো বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি পুরোটা দেখালাম না, কারণ ডিমের ঝোলটা যেভাবে মানে নর্মালি যেভাবে করে সেইভাবে করেছি, সেই কারণে আর দেখালাম না। আর সমস্ত মশলা আমি শিলে বেটে নিয়েছি। আপনি চাইলে শিলে বাটতে পারেন, নাও বাটতে পারেন, মিক্সির যুগ এখন। আমি ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ এই ডিমের এই যে ডালের বড়াগুলো ঝোল অনেকটাই টেনে নেবে। এই যে এতটা ঝোল আছে এখন গরম অবস্থায়, যখন ঠান্ডা হয়ে যাবে ঝোলটা পুরোপুরি টেনে নেবে, সে কারণে জলটা একটু বেশি দিয়েছি। আপনি বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে, আশা করি ভালোই লাগবে। তো এরকম নিত্য নতুন রান্নার ভিডিও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। এখানে শেষ করছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।